लवण बेशी मिशाइछे तुम्हारे कलर हो जाए আজকে আমারে কালার করার জন্যই খাবারে লবণ দিছে না কালকে তোমারে মারার জন্য ওই খাবারে বিষ মিশাবে আর তোমার সম্পত্তি সবসে নিজে ভোগ করবে এখনো সময় আছে এই সাদা চামড়ার বউরে তারাও যে সাদা চামড়া থেকে একবার পাগল হয়ে প্রথম বউরে ভুলে যে দ্বিতীয় বিয়েটা করে নিয়ে আসছো এবার চেঞ্জ হও নাইলে কিন্তু দুঃখ আছে তোমার কপালে শোনো আর ছোট বড় দোষ দান দোকান নাই তোমার খাবার তোমরাই খাও যাও অশান্তি করবে আর সব আমি ভোগ করবে আজ তো খবর আছে হয় আমি থাকবো না হয় তুই থাকবি ওই ছোট বউ এই কি এসব কি হইতাছে কি হইতাছে মানে দেখো না কি হইতাছে কি কার সাথে আবার ইটিস পিটিস চলতাছে হ্যাঁ আমি যখনই বাড়ি থেকে আসমু দেখমু মোবাইল না হইলে ঝগড়া হ্যাঁ অন্য কোনো কাম তো তোমাদের নাই বুঝতে পারছি আমার এবার আরেকটা বিয়ে করে নেওয়া লাগবে আরেকটা বিয়ে করবা হ্যাঁ আচ্ছা এত শখ তুমি জানো না তোমারে কইছি না যে আমার বড় বউয়ের ঘরে কোনো সন্তান হয় না তোমারে এত শখ করে বিয়ে করে নিয়ে আসলাম যে এই ঘর আপাতত একটা সন্তান আমার হইব কই বিয়েটা এত বছর পার হয়ে গেল সন্তান কই কোনো সন্তান নাই সন্তানের মুখ আমি দেখতে পারতাছি না কি দেখতে পারতাছি খালি জগরা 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 চিল্লাপাল্লা আর মোবাইলে ফুটুস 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 হ্যাঁ এই সব কি বিয়ে আমার একটা করতে হইব বিয়ে সার কোনো গতি নাই বুঝতে পারছিস হ্যাঁ ওই তুমি কি আমার বড় বউ মনে করছো হ্যাঁ বড় বউরে টেস্ট করাইলা আমারে টেস্ট করাইলা তোমার টেস্ট করো আগে বুঝছো একদম থামা কোনো কথা কইবা না হ্যাঁ পোলা মানুষের কোনো দোষ নাই পোলা মানুষের কোনো সমস্যা নাই আমি আবার একটা বিয়ে করি যদি সেই ঘরে কোনো সন্তান না হয় তাহলে আমি বুঝবো যে সমস্যা আমার আমার দাদা 11টা বিয়ে করছিল আমি করছি মাত্র 2 4 9টা করুম তারপরে মূর্খ নাকি হ্যাঁ বড় বড় কোনো দোষ নাই আমারও কোনো দোষ নাই কালকেই তোমার টেস্ট করামু তোমারই সমস্যা আরেকটা বিয়ে করে নেহি এই ঘর থেকে যদি বাচ্চা না হয় পরে আমি টেস্ট করব কে এই আরেকটা আরেকটা বিয়ে মানে একদম বিয়ে করার স্বাদ না একদম মিটাই দিব আমার কি বড় বউ মনে করছো আচ্ছা আচ্ছা
আরেকটা বিয়া করব যদি করে না হয় তাহলে আমি একদম মাইরা ফেলব বলা আমার সাথে টেস্ট করাবো এর ফল আমি শেষ টেস্ট কালকে টেস্ট করাবো কালকে টেস্ট করাবো কে টেস্ট করাবো কালকে টেস্ট করাবো পুরো টেস্ট এক কোটি টেস্ট করাবো চল পুরো পুরো টেস্ট নাই এক কোটি টেস্ট করাবো সব দোষ তোমার নিজের দোষ নিজের কোনো মুরুখ নাই বাচ্চা ওনা রাখবো না মা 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 মুরুখ না মুরুখ নাই কাই মুরুখ নাই হ্যাঁ আর তো বিয়া করে নেই তা হোক মুরুখ ওখানে না হয় বিয়া করার স্বাদ না তো মজাই দিমু হ্যাঁ বিয়া করার স্বাদ মজাই দিমু বিয়া আমার একটা করতে দিবো আমি গেলাম আয় তোর বিয়া করাই দে আয় चोखे আমার কোনো সমস্যা নাই সমস্যা সব তোমা করে সব তোমা করে হ্যাঁ এখন টেস্ট করতে নিয়ে যাবো কার সমস্যা এখনি বোঝা যাবে আসো এই এই এখন যাবো না আমি পরে 100 বার আসবো পরে এই এই আসো আসতে বলছি আমি একদম মেরে ফেলবো একদম মেরে ফেলবো একদম শর্ট করে ফেলবো চল বল বল চল চল হাই রে হাই রে আজকে মেরে ফেলবো কিন্তু একদম ওরে ছোট বউ আজকে তো তোমার রান্নার পালা কালকে তো আমার এত সুন্দর রান্নাটারে লবণ মিশে একদম নষ্ট করে ফেলেছে শেষে বকাটা তো আমি খেলাম আমি তো এমন ছিলাম না তোমারে দেখে তো শিখলাম তুমি কালকে লবণ দিয়ে খাওয়াইছো আমার বড়রে আমারে কালার করছো আজকে আমি তোমার রান্নার ভিতরে ইচ্ছা মতো ঝাল দিই তারপর দেখো কি খেলাটা হয় আমার বড় তোমারে কি কিলটা দেয় এটা দেখার জন্যই আমি বসে আছি झाल मान तरकारी झाले तो चोख मुख लाल रे ওরে বাবা রে পানি তোর পানি তোর পানি তোর পানি তোর পানি হ্যাঁ তোর পানি তুই খা হ্যাঁ আমারে মাইরা হাই ধরে প্ল্যান করছিস তোমরা সবাই বিশ্বাস করো সব সময় যেমন নাম দিই আজকে ওইভাবে রাঁচি বিশ্বাস করো এত ডাল এত ডাল মানুষ খাবারের মধ্যে দেয় মানুষ মানুষের খাবারের মধ্যে এত ডাল দেয় হ্যাঁ আচ্ছা বুঝছি এটা বড় বউয়ের কাজ বুঝছো বড় বউই দিছে থামো বড় বউয়ের কাজ একজন বড় বউ কয় ছোট বউর কাজ আজকে বড় বউর কাজ হ্যাঁ ওই জানো না ছাড়ি দাও কেন সাতটা দিন ধরে তো করে করে খাবার নাই একদিন লবণ দিছে একদিন পানি দিছে একদিন খাবার হয় নাই একদিন উবো খাবার রান্না করব একদিন উবো খাবার রান্না করব একজনের লবণ বেশি দিছে একজনের গরম বেশি দিছে একদম চাল বেশি দিছে কি কি পাইছো তুই সব কি পাইছো সব সময় বড় বউর সাপোর্টে থাকো না সব সময় বড় বউর পক্ষ বড় বউ কিছু করতে পারবো না বড় বউ আমার কথা একদম কথা কইছিস আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে আমি তো পাগল হয়ে গেলাম মনে করে পাগল হয়ে গেলাম সব নষ্ট হয়ে গেল তোমার বড় বউ হ্যাঁ আর বড় বউ দোষ তোর খাবার তোরাই খা চোখের সামনে দূর চোখ আচ্ছা আমি তোমাকে আবার রান্না করে দিচ্ছি শোনো তরকারি আবার রান্না করে দিচ্ছি বড় বউ এটা তোরই কাজ তোর ব্যবস্থা আমি করতেছি বউ একটা কথা কইব কি কথা তোমারে কিন্তু আজকে এককার সুপার লাগতেছে এই যে লিপস্টিকটা দিছো এককার সেই এত সুপার লাগতেছে তোমার বুঝান দেব না থাক এসব কথা আমারে কয়ে কোনো লাভ হবে না ছোট বউ নাই ছোট বউয়ের কাছে যাও আমার কাছে এসো কিসের জন্য হ্যাঁ আই আমার সংসারে শান্তি ছিল না এই অশান্তিটা কে ডেকে আনছে হ্যাঁ কে ডেকে আনছে আই এই সংসারে কি আরেকটা বউয়ের দরকার ছিল হ্যাঁ কথা কও না কে আচ্ছা আমি কি এমন করছি একটা না হয় বিয়েই করছি কিন্তু ভালো তো তোমার কম বাসি না তোমার তো আমি খুব ভালোবাসি ও ওই একখান বিয়েই যে সংসারের কাল হয়ে গেছে তুমি ওটা বউ ধরে নিয়ে আসছো না পাজির হাড়ি ধরে নিয়ে আসছো সংসারে অশান্তি করে মেরে ফেলতেছে একবারে সংসারে লাল বাতি জ্বালিয়ে দিছে হ্যাঁ এর অত্যাচারে সংসারে টেকা যায় হ্যাঁ তোমার মনের ভেতরে এত নোংরামি ছিল তোমার দুইটা বিয়ে করা লাগে মানুষ করতেছে করুক তুমি কেন করলা মাত্র তো দুইটা বিয়ে করছি দুইটা করছি না
আমি আর নয়টা বিয়ে করব 11টা বিয়ে করব বুঝছিস আমার 11টা বিয়ে করতে হবে একদম আমি খেলার টিম বানাই ফেলাম একবারে 11 জন আমার টিম হবে খেলার হ্যাঁ ও তুমি খেলার টিম বানাবা আর নয়টা বিয়ে করবা আচ্ছা তোমারে বিয়ে করার জন্য আমি সাহায্য করতেছি এই আর বিয়ে করবি হ্যাঁ আর বিয়ে করবি কয়টা বিয়ে করবি হ্যাঁ স্বামীর পায়ন দিছে স্ত্রীর বেহেস তুই বেহেস তো কত চাও আবার ভুল কথাবার্তা বলে স্বামীর মেলা মানুষ আমার জন্য লাইন ধরে দাঁড়ায় আছে হ্যাঁ আমি বিয়া করমু আরো বিয়া করমু এরকম করবে ভালোবাসা আছে না আমার আমার তো ভালোবাসা আছে এত আবার এই করা লাগবো কইছি মুখের কথা বিয়া করার কথা কইছি করলাম না বিয়া তাই গিয়েছে দেখুন কি করা যায় তাই না কিন্তু তাই বলে তুমি এই স্বামীর গায়ে হাত তুলবা কি ব্যথা ওরে